হাই গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল পূর্ণশ্রীজ ওরা। আজকে আমরা চিকেন আর শসা মানে কিউকাম্বার দিয়ে একটি রেসিপি বানাবো, যাকে আমি কি বলবো, শসা দিয়ে মুরগির মাংস, যেটা ইউজুয়ালি আমি বানাচ্ছি আমার দাদুর জন্য। কারণ উনি অসুস্থ, ওনার গলব্লাডার স্টোন, কিডনি স্টোন এসব আছে, তো উনি কিছু খেতে পারছেন না। তার জন্য আমরা প্রোটিনের সোর্স হিসেবে চিকেনকে সবজি দিয়ে করে দেবো ভাবলাম। জানি না উনি খেয়ে পছন্দ করবেন কিনা, তো একটু ট্রাই করছি, প্রথমবারে ট্রাই করছি। যার জন্য দরকার, এখানে আমি শসা নিয়েছি বড় বড় করে কেটে, প্রায় 2 কাপের মতো বড় শসা যেগুলি আছে সেগুলি, কিউকাম্বার যেটাকে বলে। আর এখানে নিয়েছি মটরকে সিদ্ধ করে 1/2 কাপের মতো। আর এখানে পেঁয়াজ, রসুন আর আদাকে একসঙ্গে আমরা বেটে নিয়েছি। আর সঙ্গে লাগছে চিকেন, 1/2 কাপ মতো চিকেন আছে এখানে। 1/2 কাপ না, 1 কাপ মতো হবে চিকেন। আর সঙ্গে আছে নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো। আর এখানে আছে সাদা তেল আমরা নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও নিতে পারেন। আর সঙ্গে অবশ্যই গরম মশলা গুঁড়ো। তো চলো স্টার্ট করে দিই রান্না। কড়াইতে আমি এবার দিয়ে দেব তেল। আমি আগুন জ্বালিয়ে দিয়েছি। তেল মোটামুটি এখানে 4 চা চামচের মতো হবে, 4 টেবিল চামচের মতো হবে। আর 2 চা চামচ মতো হবে এখানে তেল, সরি। এবার তেলটা একটু গরম হয়নি, তারপরে আমরা অ্যাড করব এই পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সব একসঙ্গে বাটা। এটা সবার টেস্ট মতো, আমি মোটামুটি 1 চামচ মতো সব কিছু নিয়েছি। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা একটু বাড়াতেও পারেন, কমাতেও পারেন, কারণ ঝাল তো যে যার মতো খায়, তার জন্য। আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও নিতে পারেন, যদি আপনার যে যাকে খাওয়াবেন বা যে খাবে ও যদি খেতে পারে তার জন্য। আর এখন মোটামুটি তেল গরম হয়ে গেছে, এখন আমরা দিয়ে দেব এই পেস্টটা। যেতে আছে 3 কোয়ার মতো রসুন দিয়েছি, ছোট একটি পেঁয়াজ, আর অল্প 1 ইঞ্চি পরিমাণে আদা 5টা দিয়েছি আমি কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি মিক্সার মেশিনে। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। আর আগুনটা ট্রাই করবেন মিডিয়াম ফ্লেমে রাখার, আদারওয়াইজ মশলা পুড়ে যাবে, টেস্টটা ভালো আসবে না। এখন আমরা এক এক করে দিয়ে দেব মশলাগুলো। নুন পরিমাণ মতো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। তো নেড়ে নেব, মিক্স করে নেব। মশলাটা একটু কুক হয়নি, তারপরে ফিরে আসছি। গাইস দেখুন, সব মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে এবং তেলটা একটু উপরে উঠে এসছে। এবার আমি এই মুহূর্তে দিয়ে দেব চিকেনগুলি না আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে সব তরকারির সঙ্গে মিক্স হয়ে যায় আর ওনার এরকম না লাগে যে উনি চিকেন খাচ্ছেন। আসলে উনি চিকেন ছেড়ে দিয়েছেন বলেছেন, তো কিন্তু ডাক্তার বলেছেন যে একটু একটু চিকেন, তারপরে ফিশ, এগুলোর প্রোটিন ওনার দরকার, তো ওনাকে সেই খাওয়ার চেষ্টা। তো যদি বেশি বড় টুকরো হয় হয়তো বা ওনার ভালো লাগবে না, তার জন্য আমি এত ছোটো করে কেটেছি। আর হ্যাঁ, আমার চ্যানেলকে যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। এখন আমি একটু ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করব। আর আঁচটা আমার দেখুন মিডিয়াম থেকে একটু লোয়ের দিকেই আছে। তারপরে একটু ভাজা মানে একটু কুক হয়ে গেলে তারপরে আমি চিকপিস মানে মটর আর দিয়ে দেব পেঁপের টুকরোগুলো, পেঁপে না সরি, শসার টুকরোগুলো। বন্ধুরা, চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু নেড়ে দেব। তারপরে আমরা এবার অ্যাড করে দেব শসাগুলো। চাইলে আপনারা আলুও দিতে পারেন, কিন্তু আমার দাদুর সুগারের প্রবলেম আছে, মানে ডায়াবেটিস,
তো উনি আলুটা অ্যাভয়েড করেন, তার জন্য আমি শুধু শসা দিয়ে করছি। আপনারা পেঁপে দিয়েও করতে পারেন, সেটাও মনে হয় একই রকম হবে। শসা পেঁপে এগুলি রান্না করলে পরে মোটামুটি টেস্টটা সিমিলার হয়ে যায়, মানে কাছাকাছি আসে। এবার আমাদের মটরগুলিও দিয়ে দেব। মটর চাইলে অ্যাভয়েড করতে পারেন যদি আপনাদের না ভালো লাগে, কিন্তু আমার মটর ভালো লাগে, মনে হলো দাদুরও হয়তো ভালো লাগতে পারে। আমার দাদুর এজ হচ্ছে 93। তো তুলনামূলকভাবে উনি অন্য যেসব আমাদের বয়স্ক দাদুরা আছেন বা যারা যারা আছেন ওনাদের থেকে অনেকটাই অ্যাক্টিভ ছিলেন, কিন্তু 2-1 বছর ধরে উনি একটু অসুস্থ। তো কদিন আগে ওনার অসুস্থতা একটু ভালো করে ধরা পড়লো যে ওনার গল ব্লাডার স্টোন আর কিডনি স্টোন আছে। তো তার জন্য একটু আমরা স্পেশাল করে রান্না করছি। ইউজুয়ালি উনি খেতে খুবই লাইক করতেন, কিন্তু এখন উনি অসুস্থতার জন্য খেতে পারেন না। তার জন্য আমরা একটু অন্যরকমভাবে এখন মানে খাওয়ানোর চেষ্টা করছি। মানে খুবই কম পরিমাণ উনি খেতে পারেন, তাও চেষ্টা আর কি যে একটু যদি খেতে পারেন উনি। তো এখন আমরা ঢাকা দিয়ে দিয়েছি, দেখতে পেলেন ঢাকা দিয়ে দিয়েছি, একটু কমিয়ে দেব আঁচটা। তো এখন এই শসাগুলো একটু সেদ্ধ হোক, আর এরপরে একটু পরে 2 থেকে 3 মিনিট পরে আমরা গ্যাসটা মানে আবার লিডটা তুলে একটু দেখে নেব, মানে ঢাকনা তুলে দেখে নেব কি পরিমাণ সেদ্ধ হয়েছে। আর যদি প্রয়োজন পড়ে তাহলে একটু জল আমরা অ্যাড করব। তাহলে ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন আমি লিডটা মানে ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থায় আছে। হ্যাঁ, হয়ে গেছে মোটামুটি সিদ্ধ, মোটামুটি না অল্প সিদ্ধ হয়েছে। এখন আমরা এতে জল অ্যাড করে দেব। জল অ্যাড করলে তারপরে সবটা একসঙ্গে সেদ্ধ হবে। আমরা অ্যাড করে দিচ্ছি জল, বেশি না, মোটামুটি 3 কাপের মতো জল দিলাম। দিয়ে একটু মিক্স করে ঢেকে দেব আবার। এবার 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিলাম। মাঝখানে যদি প্রয়োজন পড়ে আমি তুলে একটু নেড়ে দেবো। আর এরপরে আর কিছু করার নেই, জাস্ট সেদ্ধ হয়ে গেলে তারপরে শুধু গরম মশলা অ্যাড করে নামিয়ে নিতে হবে। প্রায় 7-8 মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, আমাদের শসাটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, চিকেনগুলিও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা একটু ঘন হয়ে গেছে। এখন আমরা অ্যাড করে দেব, মানে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমি লোকাল একটা গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে ঘরে যদি থাকে বাটা গরম মশলা গুঁড়ো দিলে আরও বেশি ভালো হবে। আর এইভাবে মিক্স করে নেব। বাস আমাদের রেডি হয়ে গেল শসা দিয়ে মুরগির মাংস বা কিউকাম্বার চিকেন। আমি এখন নামিয়ে নেব আর গার্নিশ করে নেব। গাইজ, রেডি হয়ে গেছে আমাদের কিউকাম্বার চিকেন বা শসা দিয়ে মুরগির মাংস। আমি সাজিয়েছি উপরে 2টো লেবুর স্লাইস দিয়ে, গন্ধরাজ লেবু। আর এটা ডেডিকেটেড ফর আমাদের যারা দিদা দাদু, নানা নানি, দাদা দাদি, ঠাকুমা, ঠাকুরদা যারাই আছেন, যারা বয়স্ক, যারা আমাদের সবসময় আদর করেন, বেশি বেশি গল্প শোনান, ওনাদের জন্য। যারা এখন বয়স হয়েছে, যাদের আমাদের থেকে অনেক কেয়ারের দরকার, তাদের জন্য। আর হ্যাঁ, চাইলে এটা আমাদের যে কিউট কিউট বেবিজ আছে, সুইট সুইট বেবি, ওদের জন্য ডেডিকেটেড। কারণ বেবিজ আর যে দাদু দিদারা আছেন ওনারা মোটামুটি একই রকম, আস্তে আস্তে ওনারাও বেবিদের মতোই হয়ে যাচ্ছেন। তো দুজনকেই, 2 পার্টিকেই, মানে বেবিকেও আর আমাদের বয়স্ক যারা আছেন ওনাদেরকেও আমাদের অনেক বেশি কেয়ার করা উচিত। আর তার জন্য এই কিউকাম্বার চিকেনটা বানিয়ে একবার দেখবেন, যদি বেবি থাকে বা বয়স্ক যদি কেউ থাকে, বা নিজেরাও খাওয়ার জন্য জাস্ট ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে। আমি আজকে ফার্স্ট টাইম বানিয়েছি, তো আমার দাদু কেমন পছন্দ করে সেটা আপনাদেরকে পরে জানাবো। তাহলে আজকের জন্য বাই বাই।